আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা আমার উড়া ধুরা টেক চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে, এই 3D ড্রয়িং আপনারা যারা পাওয়ার মিলের কাজ শিখতে চান, পাওয়ার শেপের কাজ শিখতে চান, যদি আপনারা এই ভিডিওটি লাইক করেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ঘন্টার বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে সর্বপ্রথম পেয়ে যাই। তো চলুন শুরু করি চ্যানেলের ছোট্ট একটি ইন্ট্রোর পরে। তো ওয়েলকাম ব্যাক বন্ধুরা, ফিরে আসলাম ইন্টোর পরে। এই যে আমার হাতে এখন দেখতে পাচ্ছেন একটা স্যাম্পল, ঠিক আছে? এই যে স্যাম্পলটা আপনারা আমার হাতে এখন দেখতে আছেন। তো আমরা এখন এটাই পাওয়ার শেপের ড্রয়িং করে দেখব যে এটা কিভাবে বানাইতে হয়, ঠিক আছে? তো আমি এটা সাইজ নেওয়া দেখাইলাম না, আমি শুধু আপনাদের স্যাম্পলটা দেখাইতে আসি। তো আমরা এটা এখন ডেলক্যাম পাওয়ার শেপ 2016-তে কীভাবে এটা বানাইতে হয় সেটাই আমরা দেখব, ঠিক আছে? তো চলুন কম্পিউটার থেকে শুরু করি। তো ভিউয়ার্স, আমি 2016-র কথা বলছিলাম। পাওয়ার শেপ 2016 পাওয়ার শেপে আমার সফটওয়্যারে একটু প্রবলেম করতে আছে, তো সেই জন্য আমি 2020 ওপেন করলাম, ঠিক আছে? তো এটা ডেলক্যাম পাওয়ার শেপ 2020। তো আমরা এখান থেকে এই যে ফ্রেম আছে, এই ওয়ার ফ্রেমে ক্লিক করবো। ওয়ার ফ্রেমে ক্লিক করার পর এই যে এখানে দেখেন লাইন দেওয়া আছে, লাইনের উপরে ক্লিক করবেন, তো সিঙ্গেল লাইন, ঠিক আছে? তো সিঙ্গেল লাইনের উপর ক্লিক করলে আমরা এখান থেকে সিলেক্ট করে এদিকে একটা লাইন দিলাম, তারপরে এটা রান সিলেক্ট করলাম, এরপরে ডাবল ক্লিক, এরপরে এটা লেংথ দিন 180 মিলি, 180। এরপরে এটা সিলেক্ট আছে, সিলেক্ট থাকা অবস্থায় এখান থেকে এডিট থেকে এই যে অফসেট থেকে এখান থেকে আমরা এটার উইথ হয়েছে 80 মিলি, ঠিক আছে? তো 80 মিলিতে আমরা আর একটা লাইন নিলাম, যেটা ছোটো করে দেখলে যেখানে দেখেন। এরপর আবার এরপরে এখান থেকে যে সিঙ্গেল লাইন, এরপর এখান থেকে এই জায়গায় এটারে সিলেক্ট, এরপর এখন এটা থেকে এটারে সিলেক্ট, একটার সাথে একটা লাগাই দিলাম, ঠিক আছে? তো এটা সিলেক্ট আছে। এরপরে আমরা এডিট থেকে অফসেট থেকে এটার ভিতরের দিকে দিব, এখানে ডিস্টেন্স দিব হয়েছে 22 মিলি, ঠিক আছে? 22 মিলিতে এখানে একটা লাইন নিলাম, কারণ এই লাইনগুলো নিচে আমরা যে হোল আছে সেই হোল সেন্টার করার জন্য। তো এটা আবার ভিতরের দিকে, এরপরে এখানে আমি ডিস্টেন্স দিতে আসি, এটা ডিস্টেন্স হইল 8 মিলি, আর এসে যে 4 মিলি 12 মিলিতে, ঠিক আছে? এদিকে ডিস্টেন্স এসে যে 12 মিলি, 12 মিলিতে একটা লাইন নিলাম, এখানে একটা লাইন নিলাম। এরপরে আরেকটা লাইন আছে, এটা হলো 36, আর এসে 40। তারপর আমরা অফসেট থেকে 40 আর একটা লাইন, যে এখানে একটা লাইন, ঠিক আছে? তারপরে আমরা এখন সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখন আমরা এখানে পুরোটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে আমরা একটা ওয়্যার ফ্রেম দিব, ঠিক আছে? সিঙ্গেল ওয়্যার ফ্রেম, এই যে সেন্টারে আমরা একটা সিঙ্গেল ওয়্যার ফ্রেম দিলাম। দেওয়ার পরে এখন এই লাইনটা আমরা এদিকে সিলেক্ট করব। তো এদিকে সিলেক্ট করার জন্য আমরা এখান থেকে এই যে এডিট থেকে এই যে মিরর, ঠিক আছে? মিররে আপনি যদি এখানে দেন, এই যে এদিকে আর একটা আমাদের লাইন চলে এসে পরে ওকে এক্সিট, বাস হয়ে গেছে। আমাদের ড্রয়িং কিন্তু অলরেডি মোটামুটি হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা এখান থেকে আবার ওয়্যার ফ্রেম থেকে এখানে আর্ক থেকে এখানে একটা লাইন দিলাম, ঠিক আছে? তো নিচের এটা হয়েছে রেডিয়াস, যদি দেন তাহলে দিবেন 4 মিলি, আর ডায়ামিটার দিলে 8 মিলি, ঠিক আছে? তো আমি রেডিয়াস দিলাম 4 মিলি। এরপর এখান থেকে আবার আর্কের পরে এখানে আর একটা লাইন নিলাম। তো এটা হইবে আপনার 14 মিলি। তো 14 মিলি দিলে রেডিয়াস 7 মিলি, এই যে বাস 14 মিলি দিলাম। দেওয়ার পরে এখন এই লাইন এগুলারে আমরা কপি করে নিয়ে যাব। কপি করার জন্য এই যে মুভে যাওয়ার পর এই যে এখানে কপি,
ঠিক আছে। কপি করার জন্য এই যে এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এই লাইন থেকে এই যে এখানে এটা, ঠিক আছে। এরপরে ওকে, এরপরে আবার এখান থেকে এখানে এই লাইনে একটা, এরপরে ওকে, আবার এই জায়গায় একটা, এরপরে ওকে। ব্যাস, আমাদের কিন্তু মোটামুটি হয়ে গেছে। তো এখন আমরা এই লাইনগুলো ডিলিট করে দিতে আসি, ঠিক আছে। এইটা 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 লাইনগুলো আমরা ডিলিট করে দিয়েছি। ডিলিট করার পর দেওয়ার পরে এই যে আমরা এই লাইনটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখান থেকে অফসেট থেকে এখান থেকে এই যে ডিস্টেন্স আমরা 60 মিলিতে আমরা একটা লাইন নিলাম, ঠিক আছে। তো এরপরে সরি, এটা মুভ হয়ে গেছে, আমরা এটা আন্ডু করি। আন্ডু করার পর অফসেট সেটের পরে এখানে এটা হাইড করে আনলাম, ঠিক আছে। হাইড করার পর এখানে এটা মুভ হয়ে যেতেছে, আচ্ছা সমস্যা নেই। এটা আমরা সিলেক্ট করলাম, এই লাইন সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখান থেকে মিলিতে একটা লাইন নিলাম, আচ্ছা সমস্যা নেই। এটা এই জায়গায় আইসে, এটা আমরা এখান থেকে লাইন বেরিয়ে দিই 60 মিলি। তো আমরা আবারও এটারে এখানে মিরর করে দিব, সেই জন্য এডিট থেকে মিরর এখানে ওকে। বাস, আমাদের কিন্তু ড্রয়িং হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা এটারে এই যে এখান থেকে যে কম্পোজিটিভ কার্ভ, ওয়ারফ্রেম থেকে কম্পোজিটিভ কার্ভ, এরপরে এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই যে এই পয়েন্টগুলারে আপনি সোজা নিয়ে যাবেন। বাস, আমরা বাইরে সিলেক্ট করলাম, এরপরে সেট করে দিবেন। এরপরে ওকে করার পর আমরা এই যে আইসোমেট্রিক ভিউতে দেখি। এরপর এখান থেকে সলিডে যাওয়ার পর এই যে এক্সট্রুড, ঠিক আছে। তো এই যে এটা এক্সট্রুড হয়েছে, এটার পরে ডাবল ক্লিক করার পর এটার লেংথ আমরা দিব -10 মিলি। আমরা এটা মাইনাসের দিকে নিলাম, ঠিক আছে, কারণ আমাদের এই বাকি কাজগুলো জানি করতে সুবিধা হয়। এরপরে ওকে, ব্যাস। এরপরে এই যে এইটা হোল সিলেট, এই হোল সিলেট চারোটা হোল সিলেক্ট করলাম। করার পরে এই যে এখান থেকে সলিড থেকে এই যে কাট, এখানে কাটে দিলাম। কাট দেওয়ার পর ডেপথ অফ কাট 12 মিলি দিলাম, ঠিক আছে। এরপরে ওকে, দেওয়ার পরে এই যে দেখেন আমাদের এটা শুরু হয়ে গেছে। এরপরে আমরা আবার এই কাউন্টার বোর্ডগুলা আমরা এখন সিলেক্ট করবো। এইটা, এরপরে এইটা, এরপরে এইটা, চারটা সিলেক্ট করছি। এরপরে এটারে আমরা 8 মিলি টিপ দিব, ডেপথ অফ কাট 8 মিলি। এরপরে ওকে, ক্যান্সেল। এই যে দেখেন কাউন্টার বোর্ড, ঠিক আছে, এই যে এরকম দেখতে। এরপরে আমরা এখন এই লাইনটা সিলেক্ট করব। এখানে দুইটা লাইন হয়েছে, তো আমরা একটা লাইন ডিলিট করে দিতে আসি। তো এইটা সিলেক্টের পরে এই যে এখানে ওয়ারফ্রেম থেকে কার্ভ, এরপরে লাইনের উপর ক্লিক, এরপরে এই পয়েন্ট, এরপরে এই পয়েন্ট, এরপরে সেভ, এরপরে ওকে।
তো এখানেও কাটের জন্য সলিড থেকে কাট, ডেপথ অফ কাট এটার আমরা 2 মিলি রাখতেছি, ঠিক আছে। এই যে এরকম আমাদের পিসটা কিন্তু মোটামুটি এখন রেডি, ঠিক আছে। তো টপ ভিউর পরে আবার এখানে আমরা হায়ার ফ্রেম থেকে এখানে যে সেন্টারে আমরা একটা আর্কে নেব। তো সেন্টারে সিলেক্ট করলাম, করার পরে ডাবল ক্লিক করার পর এটা 50 মিলি, ঠিক আছে। তো আমরা এখানে 25 মিলি রেডিয়াস দিয়া এটা সিলেট আছে, সিলেট থেকে অবস্থায় যে আমরা এখানে সলিড থেকে কাটের পরে আমরা এখানে একটা ডেপথ অফ কাট 12 মিলি দিয়ে দিই, এটাও ধরবো। দেখেন আমাদের ঠিক আছে। এরপরে আমরা এখানে লাইন নিলে যে এখান থেকে এই পর্যন্ত 5 মিলি দিলাম। এরপরে আবার এই লাইন থেকে এদিকে 5 মিলি নিই, 5 মিলি, ঠিক আছে। এরপরে এই লাইন থেকে এই যে এখানে আমরা এটারে সিলেক্ট করে দিলাম, তারপরে ওকে করার পরে সিলেক্টের পরে কম্পোজিটিভ কাট, এরপরে এটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা এটারে মিরর করে নিই, ঠিক আছে। মিরর করার জন্য এই যে এডিট থেকে মিররে এই যে এখানে সিলেক্ট, এরপরে এটার পরে মিরর পরে আমরা এখানে এই যে XY দিয়ে দিলাম, YZ দিয়ে দিলাম, ঠিক আছে। YZ পরে এরপরে ওকে করার পরে যেদিকে এখানে একটা এসে আর এই যে এখানে আমাদের আগে যেটা বানিয়েছি এইটা দুইটা। এরপরে আমরা এখান থেকে সলিড থেকে কাট, ঠিক আছে। তো আমরা এদিকে 80 মিলি লইছি, 80 মিলি দিয়ে দিব, এই যে এরকম, ঠিক আছে। এদিকে একটু এই যে ডিগ্রি, এরকম ডিগ্রি হবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই 3D ড্রয়িংটা ডেলকাম পাওয়ার শেপে। এখন বিভিন্ন ভিউতে আপনি দেখতে পাচ্ছেন, যেদিকে মন চায় দিক থেকে আপনি এটা দেখতে পারেন, ঠিক আছে। ফ্রন্ট ভিউ, বটম ভিউ, টপ ভিউ, আইসোমেট্রিক ভিউ, এই যে এটা হলো আমাদের সম্পূর্ণ ড্রয়িং, ঠিক আছে। তো আপনি যদি এটারে আবার কালার করতে চান, এখান থেকে যে কোনো একটা কালার দিলে এটা সিলেক্ট করে পরে এখান থেকে একটা কালার সিলেক্ট করে কিন্তু দেখেন কালার কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে, ঠিক আছে। যদি অন্য কালার দিতে চান, আমাদের কিন্তু এই ছিল সেই স্যাম্পলের ড্রয়িংটা, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখি, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ঘন্টার বেল আইকনটি অন করে দিবেন এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আল্লাহ।